আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি সত্য অনুভূতির গল্প নিয়ে এসেছি, যা কম বেশি সবার জীবনেই ঘটে থাকে। ভালোবাসা কমে না। এক ছিল রাজা ও এক ছিল রানী। তাদের ভালোবাসার রাজ্যে একদিন জন্ম নিল ফুটফুটে রাজকুমারী। রাজ্য জুড়ে আনন্দের বন্যা বয়ে গেল। রাজা রানী যেন রাজকন্যার প্রতিটি হাসিতে যেন নতুন জীবন খুঁজে পেল। 4টি বসন্ত পেরিয়ে গেল। তারপর একদিন রাজ্যের জন্ম নিল রাজপুত্র। তখন থেকে রাজা রানী ব্যস্ত হয়ে গেল নতুন অতিথিকে নিয়ে। মা বাবা যাদের ভালোবাসায় সে এতদিন ভরপুর ছিল, তারা এখন যেন সবসময় রাজপুত্র নিয়ে ব্যস্ত। রাজকুমারী বুঝল, আগে যে কোলে ঘুমাতো সেই কোলে এখন ভাই। যে চোরা হাসিতে সাড়া পেত, এখন সাড়া দেয় না কেউ। রাজকুমারী প্রথমে বুঝে উঠতে পারেনি, কিন্তু ধীরে ধীরে সে টের পেল তার হাসিগুলো আর আগের মতো কাউকে আনন্দ দেয় না। চুপি চুপি এক রাতে সে তার মাকে জিজ্ঞাসা করল, মা, তুমি কি আমায় আগের মতো ভালোবাসো না? রানী তাকে বুকে টেনে নিয়ে বলল, মা, ভালোবাসা কখনো কমে না। ভালোবাসা শুধু ছায়ার মতো, একজনের উপর পড়লে অন্যজন ভাবতে পারে সে আলো হারিয়েছে। কিন্তু তুই এখনো আমার জীবনের প্রথম আলো, যে আলোয় আমি প্রথম মা হয়েছিলাম। রাজকুমারীর মুখে হাসি ফুটল। সে বুঝল ভালোবাসা হয়তো বদলায়, কিন্তু কমে না। গল্পের শিক্ষা: অনেক সময় পরিবারের নতুন সদস্য এলে বড় সন্তান মনে করে সে আর গুরুত্ব পাচ্ছে না, কিন্তু ভালোবাসা কখনো কমে না। শুধু সময়, দায়িত্ব আর ব্যস্ততায় তার প্রকাশ একটু বদলে যায়। তাই ভালোবাসার প্রকাশটুকু কখনো ভুলে যেও না। আমার এই গল্পের রাজকুমারী কে জানেন? কমেন্টে জানাবেন প্লিজ।